অনলাইনে এই সুন্দর প্রজাপতিগুলো দেখে আমি অর্ডার করে ফেললাম খুবই তাড়াতাড়ি। এগুলো অর্ডার করার পরের দিনই চলে আসে দারাজ থেকে। তো আমি 6 পিস অর্ডার দিয়েছিলাম। তো এগুলো দেখতে খুবই সুন্দর ছিল। এগুলো একটা একটা আমি আনবক্সিং করে ফেলতেছি। আমার অনেক পছন্দের কালার নীল কালারটাই পরে নাই, যেটা আমি ভাবছিলাম এটা পরবে কিনা। আপনি আপনার পড়ার টেবিল রুমকে সুন্দরভাবে সাজানোর জন্য এগুলো আনতে পারেন। এগুলো দেখতে একদম রিয়েলিস্টিক লাগতেছিল। এটা সুন্দর একটা বিষয় হচ্ছে এগুলো লাইটিং সিস্টেম। রাত্রেবেলা এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আপনিও চাইলে এগুলো দারাজ থেকে অর্ডার করতে পারেন। এগুলো দাম নিয়েছিল একটা 29 টাকা করে। আপনি এগুলো কিভাবে পাবেন? আমার ইউটিউব চ্যানেলে টেলিগ্রামে একটি লিংক দেওয়া রয়েছে, সেখানে ঢুকে এগুলো পারচেজ করতে পারবেন। আর হ্যাঁ, এটা ছিল ফ্রি হোম ডেলিভারি। প্রজাপতিগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।